ওই তো ভারতী দেবী এসে গেছেন। আসুন গিনি। নমস্কার। শুরু করুন সরকার মশাই। সমস্ত রামনগরের গ্রামবাসীদের সামনে শুরু হচ্ছে আজকে আমাদের গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের কাঠগড়াতে আজকে একদিকে স্বনামধন্য সনাতন মিত্র, আরেকদিকে গোবিন্দ চাষী। নাও গোবিন্দ, তুমি বলো। আমার নিজের কোনো জমি নেই, আমি সনাতনবাবুর জমিতে ভাগ চাষ করে থাকি। সনাতনবাবুর কাছ থেকে আমি গত বছরের দাদন নিয়ে ওনার জমিতে আমি চাষ করেছিলাম, কিন্তু খরা হওয়াতে সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তাই আমি সনাতনবাবু আমি কোনো দাদন শোধ করতে পারিনি গিন্নিমা। এবছরও আমি সনাতনবাবুর কাছ থেকে দাদনের টাকা নিয়ে ওনার জমিতেই আমি ফসল ফলিয়েছি, কিন্তু উনি কোনো ফসলে আমাকে ভাগ দিলেন না। উনি বলছেন গত বছরের টাকাগুলো এবছরের থেকে শোধ করতে। তা আমি গরিব মানুষ, এই মেয়েকে নিয়েই কোনো রকমে চলে। আমি না খেতে পেয়ে আমি মরে যাব গিন্নিমা। আর নাকে কান্না কাঁদতে হবে না। খরার জন্য তার আমি দায়ী নই। তো খরাতে যদি ফসল নষ্ট যায় আমি কি করব? আমি তোকে দাদনের টাকা দিয়েছি, হিসেব মতো আমার টাকা ফেরত দিয়ে দিতে হবে, ব্যাস। আগে হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আমার মনে হচ্ছে মালিকের কোনো দোষ নেই। আপনি থামুন। পঞ্চায়েত প্রধান যখন আমি, তখন এর দোষ গুণ বিচার আমিই করব। সনাতন বাবু, খরার জন্য যেমন আপনি দায়ী নন, তেমনি গোবিন্দ চাষীও দায়ী নয়। গোবিন্দর গত বছরের দাদনের টাকাটা আপনাকে মুকুব করতে হবে। আর এবছর যে ফসল ফলবে তার অর্ধেকটা পাবে গোবিন্দ। আর যেহেতু জমিটা আপনার, আপনিও অর্ধেক পাবেন। আর গোবিন্দ, এবছর যে ফসল ফলবে সেটা বিক্রি করে তুমি যত তাড়াতাড়ি সম্ভব সনাতন বাবুর দাদনের টাকাটা দিয়ে দেবে। এটা কিন্তু ন্যায্য বিচার হলো না। জমি আমাদের, তাহলে ওদের অর্ধেক ফসল দেবো কেন? জমিটা আপনাদের, কিন্তু পরিশ্রম আর ঘাম ওদের। একটা কথা সব সময় মনে রাখবেন, আমি যতদিন এই পঞ্চায়েত প্রধান আছি ততদিন এই গ্রামের কোনো কিষাণ মজুরদের কোনোভাবেই আমি ঠকতে দেব না। আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন ভারতী দেবী। ভুলে যাবেন না যে আপনাদের জন্য একদিন আমার বাবা মারা গেছেন। না, এটা সত্যি কথা নয়। আমার স্বামী এই গ্রামে একটা বৃদ্ধাশ্রম করতে চেয়েছিলেন, আর সেটাতে আপনার বাবা বাধা দিয়েছিলেন। আর সেই গন্ডগোলের মুহূর্তে আপনার বাবার হার্ট অ্যাটাক হয় আর তিনি মারা যান। চলে আসুন সরকার মশাই। আমিও দেখে নেব। আমার নাম সনাতন মিত্র। ভারতী দেবী, তোমাকে শুধু ঘর ছাড়া নয়, এই গ্রাম ছাড়া করে আমি ছাড়বো। জয়, সুজয়, স্বপ্না, বড় বৌমা, আশ্চর্য, সব গেল কোথায়? তোরা ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয় না আমার কাছে, আয় আয়। শুভ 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 জন্মদিন মা। থাক মা, থাক, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো বাবা। এই থাক থাক, প্রণাম করতে হবে না। থাকবে কেন মা, প্রণামটুকু করতে দিন। আপনাকে প্রণাম করলে আমাদের মন জুড়িয়ে যায়। দিদি, দিদি,
দিদি শুভ জন্মদিন, শুভ জন্মদিন। আরে তোরা সবাই আছিস দেখছি। আহা, কি ভালো লাগছে গো, কি ভালো লাগছে। এ দিদি, কি মনে হচ্ছে জানো? তোমার এই ছেলে মেয়েদের নিয়ে মনে হচ্ছে একচালা দুর্গা প্রতিমা। আমি অসুর আর এই কলা বউটা ভেতরে ঢুকে পড়েছি। এই বংশের সবই ভালো, শুধু ওই একমাত্র কুলাঙ্গার অর্জুনটা ছাড়া। মামা, কি বলছো কি তুমি? আজকের এই শুভ দিনে তুমি ওর নাম উচ্চারণ করলে? বর্দা, ছোটদার সম্পর্কে এসব কথা কেন বলছো তোমরা? ঠিকই তো বলেছে, দোষ করেছে তাই মা ওকে শাস্তি দিয়েছে। তাই বলে মায়ের জন্মদিনে মাকে একবার প্রণাম করতে আসবে না? তার কি আর সে সময় আছে? দেখো গে যাও, সে হয়তো ভুলেই গেছে যে আজকে আমার দিদির জন্মদিন। বাবা ভোলানাথ তুমি, তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা। বাবা ভোলানাথ তুমি, তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা। জয় ভোলানাথ, জয় শম্ভুনাথ, জয় মহাদেব, জয় জয়। জয় ভোলানাথ, জয় শম্ভুনাথ, জয় মহাদেব, জয় জয়। বাবা ভোলানাথ তুমি ত্রিশূলধারী, বিপদের ত্রাতা তুমি, তোমাকেই স্মরণ করি। যার কেউ নেই সাথে জানি তার আছো তুমি ভগবান, মনে আশা নিয়ে তাই ছুটে আসা মুখে তব জয়গান। বাবা ভোলানাথ তুমি, তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা। জীবনের যত কিছু ভুল জানি তুমি ভুলিয়ে দেবে, মুছে যাবে মনের ব্যথা যখন ওই চরণ ছবে। যার কেউ নেই সাথে জানি তার আছো তুমি ভগবান, মনে আশা নিয়ে তাই ছুটে আসা মুখে তব জয়গান। বাবা ভোলানাথ তুমি, তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা। কেন দূরে সরে যে আছি জানো তুমি আর জানে মা, মাকে তুমি রেখো গো সুখে, এর বেশি কিছু চাই না। যার কেউ নেই সাথে জানি তার আছো তুমি ভগবান, মনে আশা নিয়ে তাই ছুটে আসা মুখে তব জয়গান। বাবা ভোলানাথ তুমি, তুমি বিধাতা, অনাথের নাথ তুমি, তুমি মাতা, তুমি পিতা।
বিপদে ত্রাতা তুমি, তোমাকে স্মরণ করি। ভোলানাথ জয়, শম্ভুনাথ জয়, মহাদেব জয় জয়।